আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই জানেন এটা কি পাতা। এটা আমাদের গ্রামাঞ্চলে বলে বনবাসলের পাতা, আর আমার ছেলে বলে আম্মু কালো পাতার বড়া বানিয়ে দাও। আপনারা সবাই দেখতে থাকুন আমি কেমন করে বড়া বানাই, আর তার সঙ্গে কয়েকটা পেঁয়াজ, কাঁচামরিচ। এখন এসব আমি বেটে নেব। পেঁয়াজ মরিচ বাটা হয়ে গেছে, এবার আমি পাতাগুলো বেটে নেব। আপনারা সবাই দেখতে থাকুন। হ্যাঁ বন্ধুরা, দেখেন আমার পাতা বেটে নেওয়া হয়ে গেছে। এর সঙ্গে আমি এবার কিছুটা মসুরি কালাই আর কিছুটা চাউল পিষে দেবো, আদা পিষা করে, যাতে বড়াটা একটু মুচমুচে হয়। বন্ধুরা, আমার এটাও বাটা হয়ে গেছে, আমি এবার এটাকেও তুলে নেব। এবার আমি কিছুটা বেসন দিয়ে দেব, আপনারা স্বাদ মতো দিতে পারেন। এবার আমি হাফ কাপের পরিমাণ একটু ময়দার আটা দিয়ে দিলাম, যেহেতু আমি কালাই আর চাল পিষে দিয়েছি। আমি এগুলো এখন মেখে নেব। পরিমাণ মতো লবণ দিবেন, স্বাদ মতো পরিমাণ মতো হলুদ দিবেন, এবং ঝালটা আপনারা বুঝে শুনে যেরকম খেতে পছন্দ করেন সেরকমটাই দিবেন। আমি আমার বানানো মশলার গুঁড়ো সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি, যেহেতু এটাতে সব পরিমাণই মশলা আছে। আপনারা এবার দেখতে থাকেন, আমি এগুলোকে মেখে নেব। দেখুন আমার মেখে নেওয়া হয়ে গেছে, ঠিক এরকম করে আপনারা মাখবেন। এগুলো আমি এবার ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার তেল গরম হয়ে গেছে, আমি এবার এগুলোকে ভেজে নেব। পারলে আপনারা একবার ট্রাই করে দেখেন কেমন লাগে, খেতে খুব মজা লাগে। আমার ছেলেটা প্রায় বলে আম্মু কালো বড়া করে দাও, কালো বড়া করে দাও। এটা আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। আপনাদের যদি ভালো লাগে সবাই আমাকে সাপোর্ট করবেন, লাইক দিবেন, কমেন্ট দিবেন, এটুকু আমার চাওয়া। আমি তো কোনোদিন এসব করিনি, এই ফার্স্ট করলাম। দেখুন আমার এগুলো ভাজা হয়ে যাচ্ছে। আপনারা সবাই সাবধানে একটু ভাজবেন, কারণ এগুলো তো কালো, দেখে বোঝা যায় না হয়েছে কি না। দেখুন ভাজা হয়ে গেছে। এরাই আমি আমার ছেলের জন্য এই বড়াটা বানাই, একটু সব পছন্দ করে। আমি এখন এগুলোকে তুলে নেব। দেখুন আপনারা সবাই কেমন হয়েছে।
যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন। আল্লাহ হাফেজ।